বৃষ্টি বৃষ্টির সাথে এটার কি কয় হিল পড়তেছে। হিল ওদিকে তো আমার কথা হিল বলে পড়তেছে আর প্লাস বৃষ্টি সেই বৃষ্টি মানে কিছু ওদিকে তো আমার কথা বলে রাস্তায় এজন্য আমি গাড়ি ব্রেক করে দাঁড়াই আছি বৃষ্টির সাথে শিল পড়তেছে যার জন্য যাওয়া যাইতেছে না গাড়ি ব্রেক করে দাঁড়ায় রয়েছে প্রচুর হাওয়া চলছে। প্রচুর বৃষ্টি এখন হয় এত স্পিডে শিল পড়তেছে যাতে মনে হইতেছে যে আমার গ্লাস ভেঙে যাবো সামনের গ্লাস এত স্পিড এর লাগে গাড়ি একটা